ভাই গেলাম, আঙ্কেল গেলাম, আঙ্কেল গেলাম। হ্যালো গাইস, আচ্ছা কোনটা করে যাচ্ছে? রেডি 1 2 3। হ্যালো গাইস, দিস ইজ চৌধুরী ফ্রম আই লাভ খাই। ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওটা আমার জন্য খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা ফার্স্ট টাইম ট্রাভেল ব্লগ করতেছি। আর আমরা এই ট্রাভেল ব্লগ করার জন্য যাচ্ছি হলো চট্টগ্রাম। আমরা যাব মূলত হলো কক্সবাজার, কিন্তু চট্টগ্রাম হয়ে কক্সবাজার যাব। তার মেন একটা কারণ হচ্ছে ঢাকা থেকে বাইক ট্রেনে কক্সবাজার যাওয়া যায় না, সেজন্য আপনাকে করতে হয় কি, বা প্রথমে যাইতে হয় চট্টগ্রাম, দেন যাইতে হয় আপনাকে কক্সবাজার। তো আমরা আজকে এখন আমরা রাত বাজে প্রায় 10:30 প্লাস, আর আমরা এখন এই মুহূর্তে আছি হলো এয়ারপোর্ট রেল স্টেশনে। আমরা এখান থেকে যাবো চিটাগাং, তারপরে দেন হচ্ছে কক্সবাজার। এই সম্পূর্ণ ভিডিওটা কত কম খরচে যাওয়া যায় সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো। টিকিট দুইটা নিচ্ছে 750 টাকা। এটা করতে সামনে সামনে সরি সামনে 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 আসে না, শুনি 1 ঘন্টা লেট আসছে ট্রেন। 12টা ট্রেন আসছে হলো 1:15। আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, সমস্যা নাই। সন্ধ্যা 7টা থেকে ঘুরে ফিরেই যায় ট্রেন পাইলাম। এসে আমাদের ভাই কাছে আমাকে টিকিট আছে, এটা ধর ফ্যান আছে, নন এসি ফ্যান আছে। টিকিট হাতে নেন। ভাই গেলাম, আঙ্কেল গেলাম, আঙ্কেল গেলাম। নাই তো নাই। তো ট্রেন চলতেছে তার নিজের গতিতে, অলরেডি 1 ঘন্টা মতো হয়ে গেছে ট্রেন চলতেছে। আমরা প্রায় 10 টাকা, হ্যাঁ তো অলরেডি ট্রেন তার নিজের গতিতে চলতেছে। এখন পর্যন্ত 1 ঘন্টা হয়ে গেছে, আমরা টুঙ্গি পার হয়ে গেছি। ট্রেন সবাই তার মতো এনজয় করতেছে, আমি এনজয় করতেছি, কারণ হচ্ছে আমার ফার্স্ট টাইম। আমার খুব ভালো লাগতেছে এই ট্রেন জার্নিটা। আমি কোনো সময় ট্রেনে উঠি নাই। আমি ছোটোবেলায় যখন ট্রেন দেখতাম তখন হয়তো কি আমি দাঁড়িয়ে থাকতাম যে কতক্ষণ ট্রেন যায় দেখি। তো আজকে ট্রেনে ওইটা বসে রয়েছি, এটা খুবই এনজয়ফুল আমার জন্য। আর আমার পাশের জন সে তো ঘুম। আসলে আজকে খুব ক্লান্ত ছিল দিনটা, সারাদিন সেই প্রায় 6টার দিকে ঘর থেকে বের হয়েছি। এই জায়গায় গাড়ি নেই, সেই জায়গায় গাড়ি নেই। তো সব মিলাই এখন আমরা ট্রেনে চিটাগাংয়ের উদ্দেশ্যে যাইতেছি। তারপর চিটাগাং থেকে ওই দেন হচ্ছে আমরা যাব হলো কক্সবাজার। তো দেখি, আমাদের সাথে থাকবে। রমচা 10 টাকা। বন্ধু যখন প্রথম রমচা খায় 10 টাকা দিয়ে, তাও আবার ট্রেনে, লাইফের ফার্স্ট টাইম। চিনি কম হয়েছে আর শুধু লিকার প্রচুর করা। তো রাত্রের জন্য ঠিক আছে, কারণ সারাক্ষণ তো ট্রেনে থাকতে হবে।
ব্রাহ্মণবাড়িয়া পার করার পরে এটা কোন স্টেশন আসছে আল্লাহ জানে। আখাউড়া। আখাউড়া, হ্যাঁ, আখাউড়াতে এখন আখাউড়াতে থামছে, আমরা একটু বের হয়েছি, আমরা প্রত্যেক স্টেশনে বের হই। ট্রেনটা কিন্তু বিশাল লম্বা রে ভাই, অনেক অনেকগুলো ট্রেন। আমরা আসছি ঘরতে একবার শেষের দিকে আমরা। এখান থেকে হলো মূলত স্টেশনটা শুরু, কত বড়। আমরা সেই পিসে দেখাই, আমরা একবার শেষের দিকে পড়ছি আর ওখানে প্রচুর অন্ধকার। দেখতে না দেখতে সকাল হয়ে গেছে, এখন প্রায় ভোর 5টা বাজবে, প্রায় 4:45টার মতো বাজে। আমরা লাকসাম। তো এটা এখন 2টা স্টেশন পরে হচ্ছে আমাদের চট্টগ্রাম। তো একেবারে সকাল হইলো, সারা রাতে ঘুম হয় নাই, অনেক ঘুমানোর চেষ্টা করছিলাম, চোখগুলো খোলা খোলা হয়েছে, প্রচুর ক্লান্ত লাগতেছে, ঘুম তো হয় না, ট্রেনের ঘুম হয় না, এত ঝাঁকি দেয় ট্রেন, যে পরপর ঝাঁকি শব্দ প্রচুর, যার কারণে ঘুমটা ঠিক মতো হয়নি। তো সকালটা ভালো লাগতেছে, ঠান্ডা একটা আবহাওয়া আসছে, মানুষ আসছে নাই, প্রায় ফাঁকা, সব যে এক্সট্রা যাত্রীগুলো যেগুলো ছিল ওগুলো সব আসতেছে নেমে চলে নেমে গেছে। আর আমরা জাস্ট 2টা স্টেশন পরে চট্টগ্রাম যাবো, তারপর ওখান থেকে পা হাঁটার পরে হচ্ছে বাস, সেখান থেকে কক্সবাজার অ্যারাউন্ড লাগতে পারে সকাল 10টার মতো, আমরা আশা করতেছি যে চলে যাবো। এটা টাকা আমরা রাখা যায় না। আচ্ছা, আমরা এখন আসছি হলো ফেনীতে, জাংশন স্টেশনে দাঁড়াইছি, সম্ভবত 10 মিনিট এখানে দাঁড়াবে, তারপরে আমরা আবার পর স্টেশনটা সম্ভবত হওয়া দরকার হলো চট্টগ্রাম। তো আমরা আর বেশি সময় নেই না, 1-1.5 ঘন্টার ভিতরে চলে যাবো, যদি রাস্তায় কোনো সমস্যা না থাকে। রাত্রে হইতে প্রায় 1 ঘন্টার মতো গাড়ি ট্রেনে দাঁড়াইছে, কী কারণ দাঁড়াইছে দেখি কখন লাগে, দেখা হবে। সামনে কিন্তু ফাইনালি আমরা চট্টগ্রাম চলে আসছি। এখন বাজে প্রায় বেলা 7:30। আমাদের আসার কথা ছিল 6টা বাজে, কিন্তু ট্রেন ডিলে করার কারণে একটু সময় লেগে গেছে, 1 ঘন্টা পিছিয়ে গেছি। এখন আমরা চট্টগ্রাম স্টেশন থেকে বের হয়ে যাব নতুন বাজার। বড় আছে, আমরা যে স্টেশন থেকে বের হয়ে আমরা এখন এই ছোট সিএনজিতে 12 টাকার ভাড়ার বিনিময়ে যাচ্ছি নতুন বাজার। নতুন বাজার থেকে আমরা কক্সবাজার যাওয়ার জন্য বাস পাবো, আমরা এখন সেই দিকে যাচ্ছি।
ওয়েল আমরা এখন চলে আসছি হচ্ছে নতুন বাজার। আমরা ঠিক ওই শাসিম না, এটা নতুন বাজার বল, নতুন বাজার নতুন ব্রিজ যাই কও দুইটাই একই। এখন এখান থেকে কক্সবাজার যাব। এখানে দুই ধরনের গাড়ি পাওয়া যায়, একটা হলো লোকাল গাড়ি, একটা হলো লোকাল গাড়ি আর একটা হচ্ছে ডাইরেক্ট গাড়ি। আমরা ডাইরেক্ট গাড়ি খুঁজতেছি যাতে একটু তাড়াতাড়ি চলে যাওয়া যায়। নতুন বাজারে এসে আমরা হানিফ পরিবহনের এই গাড়িটা নিয়েছি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। এই গাড়িটার ভাড়া পড়েছে 300 টাকা। আচ্ছা, জিনিসটা হলো আমরা এই হানিফ গাড়িতে আইছি ভাই, জীবনেও আপনারা হানিফ গাড়িতে আসবেন না। আমার পিছে যে হানিফ গাড়িটা দেখতেছেন এই হানিফ গাড়িতে ভুলেও আসবেন না। আমরা হাঁটি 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 আমরা হাঁটি আর কথা আছে। আমরা অনেক কষ্টে কক্সবাজারে চলে আসছি। তো চিটাগাং থেকে যে আমরা হানিফ গাড়িতে উঠছিলাম সেটার একটা আমাদের বলছিল যে এটা ডাইরেক্ট গাড়ি, আপনারা গাড়ি বললেই গাড়িটা ছেড়ে দিব, কিন্তু ওনারা করছে কি তা তো করেই নাই, পুরো ফুল লোকাল, আর ওটা ভাড়া রাখছিল ডাইরেক্টের। তো আপনারা ভুলেও এইখানকার যে হানিফ গাড়িটা আছে আপনার সেটাতে উঠবেন না, কারণ এই হানিফগুলো হচ্ছে লোকাল গাড়ি। আমরা যেটা মনে করছিলাম হানিফ মানে সবগুলাই যে সার্ভিসটা দেয় ডাইরেক্ট গাড়ি সার্ভিস, কিন্তু ওরা লোকাল। ভাই 3 ঘন্টার রাস্তা 5 ঘন্টা লাগাইছে, এতটা বিরক্ত লাগছে। প্রত্যেকটা স্টেশনে খারাইছে, প্রত্যেকটা রাস্তায় খারাইছে, যেখানে মানুষ হাত তুলছে সেখানে খারাইছে, প্রচুর বিরক্ত। আর এই 300 টাকা নিচ্ছে ভাই, 50 টাকার যে কম দিলাম, 50 টাকা কম দিতে যাই আজকে আমাকে 2 ঘন্টা বেশি সময় লাগছে। ভালো লাগছে। এ হচ্ছে ঘটনা। তো আমরা হাঁটবো না ভাই, আমি কাজ আছে তারপরে যাবো। না না ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই যাই জিজ্ঞাসা কর, আমি দিতে পারবো না বেশি। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা শেষ করতেছি। আমাদের পরবর্তী ভিডিওগুলো আসতে। আচ্ছা ভাই হয়েছে, আমি ভিডিওটা শেষ করি। আচ্ছা ধরে নিয়ে শেষ করি। জিনিসটা হলো আমরা ঢাকা থেকে কক্সবাজার আসছি 375 টাকার টিকিটে। না সরি, হ্যাঁ না ও আমরা ঢাকার থেকে চট্টগ্রাম আসছি 375 টাকার টিকিটে, 375 টাকা। তারপরে আপনারা কি বলেন 12 টাকার 12 টাকার যে অটো ভাড়া ছিল সেই অটো ভাড়া দিয়ে আসছি হইলো আমরা নতুন বাজারে আসার পর তারপরে একটা হানিফ মানে কক্সবাজার ওদের আসছি। তো জিনিসটা হচ্ছে এই মাত্র 30 টাকা ভাড়া। এখন আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আমরা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আসবে। তো 2জনে 30 টাকা। আচ্ছা ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওগুলো দেখে থাকবেন, পার্ট বাই পার্ট আসতে থাকবেন। বাই বাই।